দুর্গা দুর্গা দুর্গা। মা, ও মা, কি বলছিস বাবা? আমি সব শুনছি, বল। মা, তুই পূর্বের দিন বলেছিলিস আমাকে কবচ শোনাবি। তোর কবচ বল না মা। আচ্ছা শোন, বলছি। ওই শোন, শিব বলছেন, শৃণু দেবী প্রবক্ষ্যামি কবচং সর্বসিদ্ধিদম পঠিত্বা ধারয়িত্য়া চ নরো মুচ্যতে সংকটাৎ অজ্ঞাত্য়া কবচং দেবী দুর্গা মন্ত্রং চ যো জপেৎ স নাপ্নোতি ফলং তস্য পরে চ নরকং ব্রজেৎ ইদং গুহ্যতমং দেবী কবচং তব কথ্যতে গোপনীয়ং প্রযত্নেন সাবধানাবধানত। उमादेवी शिरो पातु ललाटं शूलधारिणी चक्षुषी खेचरी पातु कर्णौ च द्वारवासिनी सुगन्धा नासिका पातु वदनं सर्वसाधिनी जिह्वां च चण्डिका पातु ग्रीवांशो भद्रिका तथा अशोको वासिनी चेतो द्वौ बाहु वज्रधारिणी कण्ठं पातु महावाणी जगन्मातास्तनद्वयं हृदयं ललिता देवी उदरं सिंहवाहिनी कटिं भगवती देवी द्वाबारो विन्ध्यवासिनी महाबला च जङ्घे द्वे पादौ भूतलवासिनी एवं स्थितासि देवी त्वं त्रैलोक्या रक्षणात्मिके रक्ष्यमां सर्वगात्रेषु दुर्गे देवी नमस्तुते इत्येतत् कवचं देवी महाविद्याफलप्रदं य पठेत् प्रातरुत्थाय सर्वतीर्थफलं लभेत् यो नशेत् कवचं देहे तस्य विघ्नं न कुत्रचित् भूतप्रेतपिशाचेभ्यो भयं तस्य न विद्यते रणे राजकुले वापि सर्वत्र विजयी भवेत् सर्वत्रं पूजमाप्नोति देवीपुत्र इवेक्षितो। কুব্জিকা তন্ত্রে শ্রী দুর্গা কবচ। এই স্তব কবচাদি পড়লে কি হয় মা? কি জানিস? বহির্মুখ চিত্তকে কোনো রকমে অন্তর্মুখ করার জন্য নাম কীর্তন, গান, স্তব কবচাদি পাঠ করতে হয়। যে কোনো প্রকারে বহির্মুখ মনকে ভিতরে আনাই এ সকলের উদ্দেশ্য। বাঘ বৈখরি থেকে মধ্যমা এলে আর কিছু ভাবতে হয় না। আমি জেগে উঠে তাকে বুকে করে গান শোনাতে শোনাতে আনন্দের রাজ্যে নিয়ে যাই। ভক্ত আলোকে পুলকে অভয়ে আনন্দে আমার বুকে খেলা করে। তাহলে নাম স্তবাদির লক্ষ্য হলো অন্তর্মুখ হওয়া। মন অন্তর্মুখ হলেই তোর সাড়া পাওয়া যায়। তুই জাগ্রত হয়ে সব ভার নিস মা, এই তো? হ্যাঁ বাবা। তোর এক ভক্তের কথা মনে পড়ল কি মা? বল সে ভক্তের লীলা। আচ্ছা শোন। তার নাম কামদেব জ্যোতিষরত্ন। তিনি কুষ্টি ও হাত খুব ভালো দেখতে পারতেন। কুষ্টি বা হাত দেখে 1 টাকা নিতেন। প্রত্যহ 1 টাকা তার সংসারের খরচ, তাই 1 টাকাতেই সন্তুষ্ট হতেন। দিনে একখানি কুষ্টি বা একজনের হাত দেখতেন, পুজো পাঠ নিয়ে থাকতেন আর নিরন্তর দুর্গা দুর্গা জপ করতেন। এক পল এক অনুপল তাঁর দুর্গা নাম জপের বিরাম থাকতো না। নির্জনে দুর্গা দুর্গা করতেন, আবার বহু লোকের মধ্যে যখন থাকতেন তখনও দুর্গা দুর্গা করতেন। লোকে পাশা খেলছে, হাসছে, গল্প করছে, তাঁর কিন্তু দুর্গা নামের বিরাম ছিল না। আহার ছিল ওল পোড়া ও ফলমূল যা জুটত। ওল ভালো হোক বুনো হোক তাতে কোনো ক্ষতি নাই। যে ওলই পুড়িয়ে দেওয়া হোক মাকে নিবেদন করে তা ভোজন করতেন। ভীষণ কুটকুটে বুনো ওল, যা পরে ভোজন করলে গোটা নাল ভাঙত, তিনি অম্লান বদনে দুর্গা দুর্গা করে তা ভোজন করতেন। আহার্য দিলে তা নিঃশেষে ভোজন করে ফেলতেন। আবার অত্যল্প ওলপড়া বা ফলমূল দিলে তাই ভোজন করে সন্তুষ্ট চিত্তে থাকতেন। অপূর্ব তার গণনা শক্তি ছিল। কুষ্টি দেখে মৃত্যুর কথাও বলে দিতে পারতেন। কুষ্টি দেখে কোন জাতি তা বলতেন। জাতকের মাতা অনুসালে চিত্র বিচিত্র করা সোনা পুঁতে রেখেছে এ কথাও বলতে পারতেন। একজন চরিত্রবান যুবককে একদিন বললেন, তোমার স্ত্রীর পা ফুলেছে, সে মারা যাবে, তারপর তুমি দুশ্চরিত্র হবে। সে কথা শুনে সে বললে, দেখুন জ্যোতিষমশাই, আপনার সব গণনা মিলবে, কিন্তু আমি দুশ্চরিত্র হব এটা মিলবে না। তিনি বললেন, হয়তো আমি আর না আসতে পারি। এই সব ভদ্রমণ্ডলী আমার গণনার সাক্ষী রইলেন। তার গণনা অক্ষরে অক্ষরে মিলেছিল। কুষ্টি দেখুন, হাত দেখুন, যে কাজই করুন না কেন দুর্গা দুর্গা বলবার বিরাম থাকতো না। একবার একজনের জীবন রক্ষার জন্য সস্থয়ন করেন। সকালে চতুর্দিকে ঘুঁটের আগুন জেলে এক পায়ে দাঁড়িয়ে সূর্যের দিকে চেয়ে জপ করতে থাকেন।
সূর্যের সঙ্গে সঙ্গে তিনিও ঘুরতে লাগলেন। পঞ্চতপার পূর্বে বলেছিলেন, মধ্যাহ্নকালে এক মেঘ উঠবে, যদি জল হয় এ জাতক বাঁচবে না, যদি জল না হয় জাতক জীবিত থাকবে। ঠিক মধ্যাহ্ন সময়ে এক মেঘ হলো। গ্রামবাসী সকলে উৎসুকে দেখতে লাগলো। ধীরে ধীরে মেঘ সরে গেল। সূর্যাস্তের পর তিনি পঞ্চতপা থেকে বাইরে এলেন। জাতক দীর্ঘজীবী হয়েছিল। তার মুখে নিরন্তর দুর্গা নাম শুনে অনেকে তার প্রতি শ্রদ্ধা বিশিষ্ট হন। তিনি দ্বাদশটি শালগ্রাম নিত্য পূজা করবার জন্য সংগ্রহ করেন। অনেক দিন তিনি না আসতে মেদিনীপুর কোসাই দিঘিতে তার সংবাদ নেওয়া হলো। তার পুত্র সংবাদ দেন, বাবা পাগল হয়ে গেছেন, কাজকর্ম কিছুই আর করছেন না, কেবল পূজাপাঠ নিয়ে থাকছেন আর দুর্গানাম করছেন। সেই দুর্গানাম জপকারী জ্যোতিষকে বাল্যকালে দেখেছিলাম, এখনও তার কথা ভুলতে পারিনি। দুর্গা দুর্গা দুর্গা, এই দুর্গা নামেরই তার জীবন ধন্য হয়ে গেল। তুই দুর্গা দুর্গা কর বাবা, তুই কৃতার্থ হবি। দুর্গা দুর্গা করতে করতে তুই আনন্দময় হয়ে যাবি। জগতের লোক দেবতার মতন তোর পূজা করবে। কেবল বল দুর্গা দুর্গা দুর্গা, দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা।